পরিমাণ মতন একটু সর্ষের তেল দিয়ে দেব। ও ঝাঁঝ বেরিয়েছে, খেতে তো সেই টেস্ট হবে। দেখতে এত সুন্দর, তাহলে খেতে হেভি টেস্ট। সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। হাই ফ্রেন্ড, তো আজকে দিভাই ভোলা মাছের ঝাল করবে, ভেটকি ভোলা। তো ভোলা মাছের ঝাল কিভাবে করব সেটা তোমাদের সঙ্গে আর কি শেয়ার করব। তো তোমরা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবে। তোমরা যদি পুরো ভিডিওটা না দেখো তাহলে বুঝবে কি করে যে দিভাই ভোলা মাছের ঝাল কিভাবে করছে। আর ভেটকি ভোলা খেতে তো সেই টেস্ট। তো দেখতে থাকো আমি কিভাবে রান্না করছি। এদিকে দেখো কাঁচা লঙ্কা আমি ভেজে রেখে দিয়েছি বাটার জন্য। তো এবার গ্যাসটা ধরিয়ে নেব। কড়াইতে এবার তেল দিয়ে দেবো একটু। এখানে মাছ ভাজার তেল ছিল, এটাই আমি দিয়ে দিলাম। তো এবার জিরে তেলের পর দেবো, আর তেলটা একটু ভালো করে গরম হয়ে নিক। জিরে দিলাম তেলের পরে। তো আমার এই যে জিরে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো ছেড়ে দিলাম। এবার আলুটা একটু হালকা করে লাল করে ভেজে নেবো। আলুটা শুধুমাত্র আমার সোনা খাবে, ওর জন্য। তা না হলে মাছে আমি ঝালের জন্য আলু আমি দিতাম না। তো আলুগুলো একটু ভাজা হোক। হালকা করে একটু লবণ দিয়ে দিলাম, আর একটু পরিমাণ মতন হলুদ দিয়ে এবার ভালো করে আলুটা লাল করে ভেজে নেব সুন্দর করে। তো আমার আলু ভাজা হয়ে গেছে। এবার দেখো দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আবার ভালো করে ভেজে নেব। এদিকে মশলা করে আসি, দেখতে থাকো দিভাই কিভাবে ভোলা মাছের ঝাল করছে। খেতে তো হেভি। তো আমার এই দেখো আলু আর পেঁয়াজ সুন্দর করে ভাজা হয়ে গেছে। আলুটা কিন্তু আমি সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি, আর পেঁয়াজটাও ভালো করে লাল করে ভেজে নিলাম। আর জিরে তেলের পর দিয়েছি। এখানে দেখো আদা বাটা, জিরে বাটা, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। তো আমি এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে এবার একটু কষিয়ে নেব আমি। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেব হালকা করে। এবার আমার মশলাটা দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে। এইবারে আমি মাছটা দিয়ে দেব। দেখো মাছগুলো দিয়ে দেব। এবারে জল দিয়ে দেব। এবার কিছুক্ষণ ফুটবে। আমি কিন্তু এর মধ্যে আর কিছুই দেব না, একটু ফুটবে বা ভালো করে। ওহ ঝালটা যা হবে না, সেই টেস্ট। দেখো কি সুন্দর কালার চলে এসেছে, কত সুন্দর হয়েছে। এবারে আমি পরিমাণ মতন একটু সর্ষের তেল দিয়ে দেব। ও ঝাঁঝ বেরিয়েছে, খেতে তো সেই টেস্ট হবে। দেখতে এত সুন্দর, তাহলে খেতে হেভি টেস্ট। সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার একটু নাড়াচাড়া করে নেব। বাবা ঝাঁঝ বেরিয়েছে, খেতে তো হেভি। এবার একটু হালকা করে নেড়ে নেব, আর কিছুক্ষণ ফুটবে, তারপরে নামিয়ে ফেলবো। তোমরা বাড়িতে অবশ্যই কিন্তু দিদিভাইয়ের মতন এইভাবে এই রেসিপিটা খেয়ে দেখতে পারবে, মানে খেয়ে দেখতে পারো। খেতে তো দুর্দান্ত, দারুণ খেতে, হেভি টেস্ট। তো
দেখো কত সুন্দর হয়েছে। আর একটু ফুটবে, তারপরে আমি নামিয়ে ফেলবো। তো ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো আর একটা লাইক দিয়ে দিও। টাটা।